হ্যাঁ তাই এই যে না प्लेट लगाई दिएपछि এমন হেডলাইট বাম্পার কোন ছাড়া লাগানো যায় না টিপিএস শুরু করছি আচ্ছা আগে গিয়ে লাগাস না বাবুরে আরে ধরে নিয়ে এটা তো সাইড দিলে আবার লিস্টে সেন্টেন্স কে এই যে চান্দা ওই দিকতে ধরবে এই দিকতে ঠেলে ধরবে আরে বাকি ওরা আগে ঠেঙ্গি ধরে ভাঙি দিব এরা নিচে পেস্টটা ধরে দিকে এর দিকে মাটি দিয়ে লাগাইতে এত মানুষ সাইকেল লাগাও পয়সাটা থাকে এই বছর দিয়ে কানে সাথে এই যে নতুন নাট লাগাইছি নতুন বেলে নাটার অবস্থার দিকে দেখুন কেন রিকন্ডিশন কি করে গাড়ির দরজা মরজাইতে দেনতে শুনতে আমার দোকানে এখন কেন নাট পেস্ট ওয়াশার সেই অভ্যেদস্টে কতদিন পাগল আমি disebut ya ini bangga handle আছে bangga handle না লম্বা হ্যান্ডেল না যে হ্যান্ডেল করতে पूरा खाली रे गाड़ीटा पूरा खाली गाड़ीटा
একা লাগবো না, এটা যতটুকু লাগবে লুয়ে লেছি। ले आए तो ऐसे जगह রহিম না আমার বেটার কত সুন্দর নাম। এটা হলো আল্লাহর নাম, ওর নাম রহিম, ডাইরেক্ট রহিম ডাইক করা, ও নিজেরই পাবো। রহিম নামটা হইলো আল্লাহ তাআলার, বুঝছো? আল্লাহ তাআলার 199টা নাম, শুধু 99টা নাম নাকি? শুধু আল্লাহর 99টা নামের ভিতরে একটা হলো রহিম। রহিম করিম জব করে মানুষের নাম ওই যে 99টা আব্দুর রহিম কইতে হইব, আব্দুর জব্বার কইতে হইব, আব্দুর অন্য কিছু মিলিয়ে কইতে হইব, ডাইরেক্ট রহিম কোন যাবো না। নাম কইতে এলি কবি না হয় রাহিম দিছে। তোমরা বাদ দাও, এটা লাইট দিয়ে দেখো, এটা লাইট দিয়ে দেখো, আর এটার তো লাইট আছে, বুঝো না? এটা দিয়ে দেখো কি প্যাড একটাই দিছি, হ্যাঁ বাকিগুলো ধোয়া না। এমনি শোক জীবন ভাই শালা এন্ডের লোক লাগাও ওকে, মানে এটা জানা শিখতাম আমার আবার। হ্যাঁ আরে এমনি এন্ডে আটকে দিছি। হ্যান্ডেলের বোল্ট ওয়ান তো রাহিম 10 নম্বর বোল্ট ওয়ান, 10 নম্বর দুইটা বোল্ট ওয়ান তোর ভিতরে হাফ ইঞ্চি। কুন্ডি আরে ভাই রে ওই দরজার মাল রেডি তিনুকে এক দরজার। হ্যাঁ এটা দিয়ে দাও, মোবাইলটা তো এটা দিয়ে দাও, এটা পিছনে লাইট আছে তো। জি এই ইংলিশি হ্যান্ডেল এটা সুন্দর হয়েছে, আমি এবার ভালোভাবে ধরতেছি না। 10 নম্বর টিটা দেন তো ওই সাইডটা।
ছেড়ে দে। হ্যাঁ কি কবে তুমি নিয়ে আসো খারাপ কমার যা করছো ব্যাটারি আনবি তাই লাগাই টাকা বিদে করবি দেখা যাবেন না তো খারাপ ও খুলতেছে তো চলবো দেখ খোলো কত সুন্দর করে লাগাইলাম এটা মিশি যাবে এমনি মিশি দেবে টেস্ট করলি যে এমনি কত টেস্ট লক এই যে খুলছে ঠিক আছে দিতে সমস্যা দিলাম টাকা লাগাইলে ঠিক আছে কাগজ সাথে কি লেগে যাতে ধোয়ার সময় পানি না ঢোকে না ময়লা না ঢোকে
Again, right. Nice. Sister now. Yes. मिल दरगाव तो मिल दरगाव पुरा कम्प्लीट जेवतो